ও নো, দেখো বেবিটা কাঁদতেছে, চলো জিজ্ঞেস করি কেন কান্না করে। কি হয়েছে তোমাদের, তোমরা কাঁদতেছো কেন? আমাদের খেলনা চাই। এখানে কোথায় খেলনা পাওয়া যায়? ও ওয়াও, দেখো এখানে কত খেলনা। ও দোকানদার কত খেলনা নিয়ে বসে আছে। ও ওয়াও, বড় বেবি স্পাইডারম্যান, ও হাল্ক, দেখো হেলিকপ্টার গুলোকে নিয়ে বসে আছে। ও ওয়াও, আরো কত খেলনা। ও হো, সাইকেল। ও ও নো, দেখো ওয়াও, কত সুন্দর একটা ট্রেন। ও ট্রেনের পাশে কত পশু পাখি, ওয়াও সাপ। ও নো, ড্রাগন। ও হো হো, কত খেলনা, দেখো ট্রেনটা কি সুন্দর ভাবে চলতেছে। ও হো হো, ওয়াও। ও দেখো দেখো, ট্রেনটা কি সুন্দর ভাবে চলতেছে। ও হো হো, ওয়াও। এবং এখানে কত পশু পাখি রয়েছে, দেখো বেবিরা বসে আছে। ও হো হো, চলো বেবিদেরকে খেলনা কিনে দেই। তোমার কি খেলনা চাই? নাও, তুমি ওইটা নাও। ওয়া- ও হো হো, ও ওয়াও, দেখো স্পাইডারম্যান কি সুন্দর ভাবে চলতেছে। ও হো হো, ওয়াও। ও নো নো নো, খুবই সুন্দর। ও চলো, ওকে এটা দিয়ে দেই। ও হো হো, ও নো, চলো ওটা, ওকে এটা কিনে দেই। তোমার কি চাই? নাও। ও ওয়াও, দেখো কাউটাকে নিয়ে নিয়েছে। ও হো হো, এই বেবিটা কাউটাকে নিয়েছে। ও হো হো, ওয়াও, খুবই সুন্দর একটা কাউ। ও দেখো দেখো, ও হো হো, ওয়াও, কি সুন্দর একটা কাউ। ও নো, কাউটাকে উটটাকে ফেলে দিল। ও হো হো, দেখো দোকানদার ভাই, কাউটা কত? 400 টাকা। ও 400 টাকা। ও হো হো, খুবই সুন্দর, চলো কাউটাকে দিয়ে দিলাম। এবার বলো তোমার কি চাই? ও তুমি এখান থেকে একটা খেলনা নাও। ও হো হো, নাও এখান থেকে একটা খেলনা নিয়ে নাও। ট্রেন। ও হো হো, দেখো কি সুন্দর একটা ট্রেন। ও নো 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 নো, ওয়াও, কি সুন্দরভাবে চলতেছে। ও ও, তুমি এবার কি নিয়েছো? ও হো হো, এই বেবিটা একটা অ্যাম্বুলেন্স, ও পুলিশ কার নিয়ে নিয়েছে। ও দেখো, অ্যাম্বুলেন্স না, এটা একটা পুলিশ কার। ও হো হো, ওয়াও, কি সুন্দর, কি সুন্দর একটা পুলিশ কার নিয়ে নিয়েছে। ও হো হো, ওয়াও, খুবই সুন্দর। এইবার চলো, আমাদের ছোট্ট বাবুর কি চাই? ছোট্ট বাবু, তোমার কি চাই? ওহো, ছোট্ট বাবু কি নিচ্ছে দেখো। ও চলো দেখি ছোট্ট বাবু কি, ও বড় বেবিটাকে নিয়ে নিয়েছে। ও দেখো ছোট্ট বাবু কি সুন্দর বড় বেবিটাকে নিয়ে নিয়েছে। ও হো হো, ওয়াও, খুবই সুন্দর। ও দেখো, ও ছোট্ট বাবু বেবিটাকে নিয়ে খেলতেছে। ও হো হো, ওয়াও, বুম বুম, ইয়ে হে। ও হো হো, ওয়াও, বুম। ও নো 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 নো, ও ট্রেনটা বেবিটাকে, ও বেবিটা ব্যথা পেয়েছে। ও নো, দেখো এখন খুব খুশি। চলো ওদের আরো খেলনা কিনে দেই। ও তুমি এরপর কি নেবে? ও নাও নাও, তুমি কি নেবে? ও দেখো ও কি নিচ্ছে। ও হো হো, ওয়াও। ও দেখো একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছে। দোকানদার, হেলিকপ্টার কত করে? ও 500 টাকা হেলিকপ্টার, দেখো। ও ওয়াও, কি সুন্দর একটা হেলিকপ্টার। ও হো হো, ওয়াও, কি সুন্দর ভাবে চলতেছে। ও নো, দেখো। ও ওয়াও, এরপর তোমার আর কি চাই? তুমি আর কি নিবে? নাও। ও হো হো, ওয়াও, দেখো। ও ওয়াও, এই বেবিটা তো একটা, ও বেবির মাম্মিকে নিয়ে নিয়েছে, দেখো কি সুন্দর একটা বেবির মাম্মি। ও হো হো, ওয়াও। এরপরে তোমার আর কি চাই? তুমি নিয়ে নাও। ও ও, এই বেবিটা তো, ও হো হো, ও সুপারম্যান, স্পাইডারম্যান। ও হো হো, এবং ও ওয়াও, আরো কত খেলনা নিয়ে নিয়েছে। দোকানদার, এগুলো কত করে? ও 500 টাকা। ও 550 টাকা করে। ও ওয়াও, তোমার আর কি লাগবে? ছোট বেবি তুমি নিয়ে নাও। ও ছোট বেবি তো একটা হেলিকপ্টারকে নিয়ে নিয়েছে। ও ওয়াও, খুবই সুন্দর। ও দেখো দেখো, হেলিকপ্টারটা দিয়ে কি সুন্দরভাবে খেলতেছে। ও হো হো, ওয়াও, একটা বড় বেবি ও আর একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছে। ও খুবই সুন্দর। ও হাল্কটাকে ফেলে দিয়েছে হেলিকপ্টারটা। ও নো, এই পাশে দেখো ট্রেনটা কি সুন্দরভাবে চলতেছে। এবং এখানে সাপ এবং ড্রাগনরা আছে। ও এই পাশে দেখো, এই পাশে আরো কত পশু পাখি। এবং এখানে ও হো হো, ড্রাগনরা কি সুন্দরভাবে এখানে আছে, দেখো। এবং ও হো হো, ওয়াও, খুবই সুন্দর লাগতেছে। ও চলো, ও দেখো ট্রেনটা কি সুন্দরভাবে এখান দিয়ে যাচ্ছে। ও হো হো, ওয়াও, ড্রাগনরা মাঝখানে দাঁড়িয়ে আছে এবং ট্রেনটা তার ভিতর দিয়ে চলে যাচ্ছে। ও হো হো, খুবই সুন্দর একটা দেখতে লাগছে। ও ওয়াও, দেখো কি সুন্দর ট্রেনটা, কি সুন্দর। ও নো, কি সুন্দরভাবে চলতেছে ট্রেনটা। ও হো হো, ওয়াও, সো নাইস, দেখো দেখো। এবং এখানে দুটি সাপও রয়েছে। ও দেখতে পাচ্ছ বন্দুক। ও তারপরে ও দেখো বেবিরা কত খেলনা নিয়ে নিয়েছে। ও হো হো, ওয়াও, চলো এগুলো আমরা ওদের দিয়ে দেই। ও বেবিরা অনেক খেলনা নিয়ে নিয়েছে, দেখো আরো গাড়ি নিচ্ছে। ও হেলিকপ্টার, সাইকেল, ও অনেক খেলনা নিয়ে নিয়েছে। দোকানদার, তোমাকে অনেক থ্যাংক ইউ এই খেলনাগুলো বেবিদের দেওয়ার জন্য।